What's up everybody, it's me a boy Robiul. Welcome to another vlog. তো আনসারুলকে ছাড়া আজকে আমার ফার্স্ট ব্লগ। আনসারুল এখন রিয়াদে আছে। তো আজকে আমরা যাচ্ছি নতুন একটা জায়গায়। আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি আরাবিয়ান পশু পাখির দোকানে। আসলে এদেশে কি কি পশু পাখি পাওয়া যায়, কি কি দেখতে কীরকম, আমাদের বাংলাদেশের মতো নাকি অন্যরকম। তো আজকে ব্লগটি অবশ্যই আপনারা দেখবেন, অনেক সুন্দর হতে যাচ্ছে। তো সবার সঙ্গে থাকুন। দেখুন গাইস কত ভদ্র। তারপরে পাশে হচ্ছে আরেকটা, ওটা ঘুমাচ্ছে। তারপরে পাশে আরেকটা, তারপরে নিচে নেই আছে, ভিতরে ঘুমাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে হেলান দিয়ে ঘুমাচ্ছে। ও কান্না করতেছে, জানি না, সম্ভবত মন খারাপ। কত সুন্দর বিড়াল। এই জামাই বউ স্বামী স্ত্রী দুজন, বিড়াল ছানা। আর এটা হচ্ছে কচ্ছপের ছোট বাচ্চা। দেখুন এগুলো ছোট জাতের কচ্ছপ মতো, ছোট ছোট। দেখুন এটা সম্ভবত পুঁটি মাছ। হচ্ছে পাখির খাবার, এটা হচ্ছে সূর্যমুখী বাগবাগার খাবার। এটা হচ্ছে বাগবাগার খাবার। এটা হচ্ছে মার্গের ভিজাজ, মার্গের খাবার। এটা হচ্ছে খরগোশের খাবার। এটা হচ্ছে রোজ পাখি, রোজ কারওয়ানের খাবার। বিড়ালের খাবার। আর এটাও বিড়ালের খাবার। আর এটা দিয়ে মাপে পরিমাপ করে খাবার। এটা হচ্ছে পাখির খাবার। যারা পাইকারি রেটে কিনতে চায়, যাদের বাসায় থাকে, ওদের জন্য এগুলো এভাবে প্যাকেটে কিনে। তো গাইস, আই হোপ আপনাদের কাছে ব্লগটি আজকে অনেক ভালো লাগছে। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ভিডিও নতুন দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাই, ইনশাআল্লাহ সব সময় ভিডিও বানাতে চেষ্টা করব। অবশ্যই আপনারা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।